বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সায়েন্স জার্নাল নেচার। সম্প্রতি নেচার ভারতের ৭০টি বিজ্ঞান বিষয়ক গবেষণা কেন্দ্র নিয়ে সমীক্ষা চালায়। তাতে দেখা যাচ্ছে আন্তর্জাতিক স্তরে বিজ্ঞান মহলে গ্রহণযোগ্যতায় বহু যোজন দূরে অন্যদের পেছনে ফেলেছে কলকাতার ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ফর দ্য কাল্টিভেশন অফ সায়েন্স। 2010 থেকে 2014 আইএসিএস এর গবেষকদের 2000-এরও বেশি গবেষণাপত্র প্রকাশ পেয়েছে বিশ্বের বিভিন্ন সায়েন্স জার্নালে। নেচার পত্রিকার করা সমীক্ষায় দেখা যাচ্ছে এর সাইটেশন ইম্প্যাক্ট 1.28, যা দেশের বিভিন্ন বিজ্ঞান গবেষণা কেন্দ্রগুলির রেটিংয়ে আইএসিএসকে 3 নম্বর স্থানে তুলে এনেছে। নেচারে করা সমীক্ষা পৌঁছেছে আইএসিএস এর অধিকর্তার হাতেও। শতবর্ষ পার করা ভারতের সবচেয়ে পুরনো গবেষণা কেন্দ্রের সম্প্রতি দায়িত্ব নিয়েছেন প্রফেসর শান্তনু ভট্টাচার্য। আগামী দিনে মানুষের ব্যবহারিক জীবনে বিজ্ঞান গবেষণার একাধিক কাজ আইএসিএস এর বিজ্ঞানীরা করছেন বলে জানিয়েছেন তিনি। Nanoscience and technology, which will have application from one end that would be applicable to in biology, cell making, new types of plastics which are totally biodegradable. We also make new types of drugs. So we make new molecules, and this could be putative drugs. We are developing sensors based on nanotechnology principles which could detect much before the incidence of pest infestation. সরকারের মনোভাব বদলে এখন খানিকটা হলো দেশে বিজ্ঞানের গবেষণার গ্রাফ ঊর্ধ্বমুখী। গত কয়েক বছরে বিদেশে পড়াশোনা করে আসা বেশ কিছু তরুণ বিজ্ঞানী যোগ দিয়েছেন আইএসিএস এ। এদের মধ্যে অনেকেই এখন নজর কাড়ছেন আন্তর্জাতিক বিজ্ঞান মহলে। আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পেয়ে এখানকার বহু ছাত্র এমআইটি, ক্যালটেকের মতো নামজাদা গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠানেও আরও উচ্চশিক্ষার জন্য সুযোগও পাচ্ছেন। Our challenge is now to sustain and become a leading global research institute. In next 5 years to 2020, each of our institutes, departments, units and centers, we will try to increase national and international student numbers. নেচারের করা সমীক্ষায় দেখা যাচ্ছে আইএসিএস এর আগে একমাত্র নাম রয়েছে পাঞ্জাব ইউনিভার্সিটি ও টিআইএফআর মুম্বাইয়ের। আইএসিএস এর নিচে রয়েছে সিএসআইআর ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, আইআইটি মুম্বাই, আইআইএস ব্যাঙ্গালোর, আইআইটি গুয়াহাটি, সিএসআইআর ইন্ডাস্ট্রি অ্যান্ড স্ট্যান্ডার্ডস, আইআইটি খড়গপুর, আইআইটি মাদ্রাজ। গত কয়েক বছরে দেশ বিদেশে গবেষণা করে আসা বহু বিজ্ঞানী যোগ দিয়েছেন আইএসিএস-এ। তাদেরকে নিয়ে এখন নতুন আলোর দিশা দেখছে আইএসিএস। ক্যামেরায় সমর দাসের সঙ্গে দেবজ্যোতি চক্রবর্তী, নিউজ টাইম।